আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাস 9-এর একটি কবিতা ক্রসিং দ্য বার লিখেছেন আলফ্রেড লর্ড টেনিসন। আজকে আমরা এই কবিতাটি পড়ব এবং এ সম্পর্কে জানব। তো প্রথমেই এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে জেনে নেই। Alfred Lord Tennyson was a renowned British poet. He became famous for writing about love, nature, and emotions. Now, let's read one of his famous poems on nature, Crossing the Bar. ক্রসিং দ্য বার পড়ার আগে আমাদের প্রথমে কিছু শব্দ অর্থ সম্পর্কে জানা উচিত। সেগুলো দেখো। মর্নিং অর্থ হাহাকার, অ্যাসলিপ অর্থ ঘুমন্ত, সিমস অর্থ মনে হয়, টুইলাইট অর্থ গোধূলি, এম্বার্ক অর্থাৎ আহরণ, বর্নে অর্থাৎ সীমানা। তোমরা প্রথমে শব্দ অর্থগুলো মুখস্থ করবে এবং শিখে রাখবে যাতে তোমাদের কবিতাটি বুঝতে সহজ হয়। তো আমরা কবিতাটি শুরু করছি। ক্রসিং দ্য বার অর্থাৎ সীমানা অতিক্রম করা। বার বলতে বাধা বা সীমানাকে বোঝায়। ক্রস মানে অতিক্রম করা, অতএব অতিক্রম করা সীমানা বা সীমানা অতিক্রম করা। সানসেট অ্যান্ড ইভিনিং স্টার। সানসেট মানে সূর্যাস্ত এবং ইভিনিং স্টার মানে সন্ধ্যার তারা। অ্যান্ড অন ক্লিয়ার কল ফর মি, এবং একটি স্পষ্ট ডাক, ক্লিয়ার কল স্পষ্ট ডাক ফর মি আমার জন্য, এবং একটি স্পষ্ট ডাক আমার জন্য। অ্যান্ড মে দেয়ার বি নো মোর্নিং অফ দ্য বার, এবং কোনো কাটানোর শব্দ যেন না থাকে বা হাহাকারের শব্দ। আমরা আগেই শুনেছি মর্নিং অর্থ হাহাকার। অতএব অ্যান্ড মে দেয়ার বি নো মোর্নিং অর্থাৎ কোনো হাহাকারের শব্দ অফ দ্য বার অর্থাৎ অতিক্রমের সময় যেন কোনো হাহাকারের শব্দ না থাকে। হয় নাই পুট আউট টু সি, যখন আমি সমুদ্র যাত্রা করব। এখন ফার্স্ট স্টেঞ্জা বা স্টপকের আমরা শাব্দিক অর্থ জানলাম, কিন্তু এর একটা ডিপ বা গভীর অর্থ রয়েছে। যেমন সানসেট এবং ইভিনিং স্টার দ্বারা আমাদের মৃত্যু এবং জন্মকে বোঝানো হয়েছে, এবং অ্যান্ড অন ক্লিয়ার কল ফর মি এবং স্পষ্ট ডাক সম্পর্কে বোঝানো হয়েছে সৃষ্টিকর্তার আহ্বান বা ডাক সম্পর্কে, অর্থাৎ মৃত্যুর ডাক সম্পর্কে। অ্যান্ড মে দেয়ার বি নো মর্নিং অফ দ্য বার অর্থাৎ মৃত্যুর সময় যে হাহাকার বা কাটানোর শব্দ থাকে সেই শব্দকে বোঝানো বা সেই শব্দ না করার বা সেই শব্দ করার জন্য নিষেধ করেছেন কবি। হোয়েন আই পুট আউট টু সি, যখন আমি সমুদ্রে যাত্রা করব। অর্থাৎ এখানে কবি বোঝাতে চেয়েছেন যখন সে মৃত্যু গমন করবে, অর্থাৎ মৃত্যু আলিঙ্গন করবে। আমার মনে হয় তোমরা প্রথম স্টপক বা স্টেঞ্জাটি শাব্দিক এবং গভীর দুটো অর্থই বুঝতে পেরেছ। আমরা পরবর্তী স্টেঞ্জাতে চলে যাচ্ছি। বাট such a tide as moving seems asleep, কিন্তু এমন জোয়ার যা ঘুমের মতো চলমান। টাইড মানে জোয়ার। টু ফুল ফর সাউন্ড অ্যান্ড ফোম, ফোম বলতে ফেনাকে বোঝায়। সাউন্ড মানে শব্দ, অর্থাৎ যা ছিল শব্দ এবং ফেনায় ভরা। When that which drew from out the boundless sleep, যখন সে গভীর থেকে টানিত, অর্থাৎ বাউন্ডলেস হতে বাউন্ডলেস ডিপ হতে গভীর বোঝানো হয়েছে। drew from out
মানে টানিত, অর্থাৎ তিনি যখন গভীর থেকে টানিত হয়েছেন, টার্নস অ্যাগেন ও আবার বাড়ি ফিরে আসে। অর্থাৎ মৃত্যুকে তিনি জয়ের সাথে তুলনা করেছেন কবি, যা শব্দ এবং ফেনায় ভরা। অর্থাৎ এখানে একটা গম্ভীর অর্থ প্রকাশ পেয়েছে। আমরা পরের স্ট্রেঞ্জারে চলে যাচ্ছি। টুইলাইট অ্যান্ড ইভিনিং বেল। টুইলাইট মানে হচ্ছে গোধূলি এবং ইভিনিং বেল মানে সন্ধ্যার ঘণ্টা। অ্যান্ড আফটার দ্যাট দ্য ডার্ক, এবং পরবর্তীতে পরে অন্ধকার নেমে আসে। অ্যান্ড মে দেয়ার বি স্যাডনেস অফ ফেয়ারওয়েল, এবং বিদায়ের কোনো বিষাদ যেন না থাকে। হয় নাই এবার যখন আমি আহরণ করব। আসলে এখানে এম্বার্ক বলতে আহরণ করা হলেও আসলে এখানে কবি গভীর অর্থে অন্য অর্থ প্রকাশ করেছেন। আমরা পুরোটাই দেখব। টুইলাইট অ্যান্ড ইভিনিং বেল, অর্থাৎ সন্ধ্যার ঘণ্টা বা গোধূলি। এখানে সন্ধ্যার ঘণ্টা বা গোধূলিকে বোঝানো হয়েছে মৃত্যুর দাগ সম্পর্কে। অ্যান্ড আফটার দ্যাট দ্য ডার্ক, এবং মৃত্যুর পরে অন্ধকার নেমে আসে। অ্যান্ড মে দেয়ার বি নো স্যাডনেস অফ ফেয়ারওয়েল, অর্থাৎ বিদায়ের সময় বা মৃত্যুর সময় যে বিষাদ বা যে গাম্ভীর বা শোকাহত যে অবস্থা থাকে সেটা করতে নিষেধ করেছেন কবি। হয় না এম্বার্ক, যখন আমি জাহাজে চড়ব। অর্থাৎ এখানে কবি বোঝাতে চেয়েছেন যখন তিনি মৃত্যুকে আলিঙ্গন করবেন। ফদ্দ, এখানে এই চিহ্নটা হচ্ছে একটা অ্যাপোস্ট্রফির মতো। আমরা শর্ট ফর্ম যেমন ইউজ করি তেমন এখানে THOUGH কে শর্ট ফর্মে ইউজ করা হয়েছে। ফ্রম আউট আওয়ার বোর্ন অফ টাইম অ্যান্ড প্লেস। ফ্রম আউট আওয়ার বোর্ন অ্যান্ড টাইম অ্যান্ড প্লেস, যদিও সময় এবং স্থানের সীমানা থেকে বন্যা আমাকে, যদিও ফর মানে হচ্ছে যদিও, আওয়ার বোর্ন অফ টাইম, বোর্ন মানে হচ্ছে আমরা জানি সীমানা, টাইম অ্যান্ড প্লেস সময় এবং স্থানের, যদিও সময় এবং স্থানের সীমানা থেকে দ্য ফ্লুড মে বিয়ার মি ফার, বন্যা আমাকে অনেক দূরে নিতে পারে। আই হোপ টু সি মাই পাইলট ফেস টু ফেস, আমি আশা করি আমি আমার সৃষ্টিকর্তাকে মুখোমুখি দেখতে পারবো। When I have closed the bar, যখন আমি জীবন এবং মৃত্যুর, অর্থাৎ এখানে যখন আমি আমার বাধা অতিক্রম বা সীমানা অতিক্রম করব, এর একটা গভীর অর্থ রয়েছে। কি অর্থ? যখন সময় এবং স্থানের সীমানা থেকে বন্যা বলতে মৃত্যু আমাকে অনেক দূরে নিতে যাবে, অর্থাৎ মৃত্যু যখন সময় এবং সীমানা থেকে অনেক দূরে নিয়ে যাবে, তখন স্বর্গে বা পরকালে সে তার সৃষ্টিকর্তার সাথে মুখোমুখি হবে। When I have crossed the bar, যখন তিনি মৃত্যু এবং জীবনের মাঝে যে বাধা বা সীমানা রয়েছে সেটি অতিক্রম করতে পারবেন। ক্রসিং দ্য বার একটি গাম্ভীর্যমূলক কবিতা। এটা মৃত্যু নিয়ে লেখা হয়েছে। আমি যদি এর একটা সামারি বলতে চাই, তাহলে কবি মূলত কবিতায় মৃত্যু সম্পর্কে বলেছেন। তিনি মৃত্যুকে খুব ভালোভাবে ভয়হীনভাবে আলিঙ্গন করতে চেয়েছেন। তিনি সৃষ্টিকর্তাকে মুখোমুখি দেখতে চেয়েছেন। তিনি মৃত্যুর জন্য কোনো বিষাদ বা শোক অনুভব করেননি এবং তার আশেপাশে প্রিয়জনকেও তা অনুভব করতে নিষেধ করেছেন। তিনি বিভিন্ন সিম্বল বা প্রতীকের মাধ্যমে কিন্তু কবি মৃত্যুকে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। তো আমার মনে হয় তোমরা ক্রসিং দ্য বার কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। যা বোঝনি সে সম্পর্কে কমেন্টে জানাও। পরবর্তীতে কোন কবিতা তোমরা শুনতে চাও তাও জানাও। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম
রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।